রাধে রাধে। আজ আমি বলবো বেনুর পূর্ব বৃত্তান্ত। রাজা বলে, কহ কহ অপূর্ব কথন, এক কথা জিজ্ঞাসা যে করি তপধন। তপ অপরূপ বেণু গীত কহিলে যে মুনি, ত্রিভুবন মুগ্ধ হইল বেণু রব শুনি। পতিব্রতা সাধ্বী নারী ছাড়ে নিজ ধর্ম, বৃক্ষগণ ধিক্কার মানিল নিজ জন্ম। এক এক পর্ব বংশমাত্র মোহে ত্রিভুবনে, কোন পূর্ণ কৃষ্ণ তারে লইলা বদনে। ঈশ্বর ঈশ্বর অধরামৃত সদা কইল পান, তাহার সদৃশ্য নাই দেখি পুণ্যবান। কি তপস্যা কইল সেই, কিবা পাইল বর, বিস্তারিয়া বলমণি সেই অবান্তর। সুখদেব বলে, রাজা শোনো সমাচার, পূর্বে যবে হইল প্রভু রাম অবতার। জানকী করিতে বিভা মিথিলা নগরে, ধনুক ভাঙ্গিতে যবে লইলেন করে। আকর্ণ পুরিয়া গুণ টানিল যখন, কর্ণ বলে ধনুগুণ কহেন তখন। ধনুক বলেন, প্রভু করি পরিহার, মোর নিবেদন শুনো সংসারের সার। দিনহীন আমি প্রভু হই বংশজাতি, আষাঢ় অন্তর ছিদ্র বিধাতার কীর্তি। অকৃতি তথাচ স্তব হিত কইনু আমি, কহ কহ প্রভু মোরে কি করিবে তুমি। তোমার যে হিত আমি করি চিরদিন, পরেতে করিব হিত শুনো নারায়ণ। রাবণ অন্তক তুমি দেব রঘুবর, কি করিবে মোর গতি কহ সত্তর। শুনিয়া বিস্ময় হন কমল লোচন, ধনুকের প্রতি রাম কইল জিজ্ঞাসন। কহ কহ বাপু তুমি অধিক কহিলে, কখন আমার হিত তুমি বা করিলে। ত্রিভুবন বিজয়ী যে রাজা তো রাবণ, রাক্ষস কুলেতে জন্ম বিদিত ভুবন। আমি তো মনুষ্য হই সেই মোর ভক্ষক, কেমনে কহিলে মোরে রাবণ অন্তক। শুনিয়া রামের বাণী ধনু পুন কয়, শুনো শুনো রঘুপতি মোর পরিচয়। বহুকাল হইতে আমি আছি নারায়ণ, কহিব তোমায় শুনো পূর্বের কথন। আপনা বিস্মিত প্রভু না জানো আপন, মনুষ্য না হও তুমি পূর্ণ নারায়ণ। ত্রিভুবন জয়কারী লঙ্কা অধিকারী, সতত হইলা সেই অমরের বৈরী। অমর সেবিলে তোমা ক্ষীরদের কুলে, রাবণারী হয়ে তুমি তেই তো জন্মিলে। বহুদিন হইতে আমি আছি এই মতে, পূর্বেতে ছিলাম আমি শঙ্করের হাতে। তোমার যে পূর্ব কথা সব আমি জানি, একে একে কহি শুনো দেব রঘুমণি। ব্রহ্মা সনাতন প্রভু তুমি তো আপনি, বেদ মাতা সীতা ইনি লক্ষ্মী স্বরূপিণী। তোমার বনিতা তুমি, তুমি তার প্রভু, অন্যজনে সীতা বিবাহিতা নহে কভু। পতিব্রতা সীতা দেবী লক্ষ্মী যে আপনি, বিবাহ করিতে এলে কত নিপমণি। সাক্ষাতে দেখিলে প্রভু এই সভা তলে, কারো হস্তে না উঠিনু চাকাতে নারিলে। অন্যজন হস্তে যদি উঠিতাম আমি, আমাভঙ্গ কইলে সে হইত সীতার স্বামী। তব মুখে চেয়ে না উঠিন কারো হাতে, জানকী রক্ষা আমি করিন এই মতে। এই মতো তব হিত আমি করিলাম, শুনিয়া কহেন তবে দুর্বাদল শ্যাম। কহ কহ ধনুক রে অপূর্ব কাহিনী, পূর্বেতে তোমায় ধরিলেন সুলোপানি। এখানে তোমার পুনঃ আনে কোন জন, কি হেতু হইল এই ধনুর্ভঙ্গপন। ধনুক বলে তবে শুনো রঘুবর, চিরদিন আমাকে যে ধরিলা শঙ্কর। প্রিয় বড় জামদগ্ন ক্ষত্রকুলান্তক, শিষ্য করি তারে মরে দিলা পঞ্চমুখ। আমা ধরি বিগুরাম শ্বাসে ক্ষত্রিয়গণে, নিক্ষত্র করিলা খ্যাতি আমার সন্ধানে। আমা হতে সর্বক্ষত্র নিহত হইল, 3 সপ্তবার খ্যাতি নিক্ষত্র করিল। পৃথিবী ভিতরে ক্ষত্র না রহিল আর, অবসর হইল যবে রেণুকা কুমার। জনক গৃহীতে তবে দেখি জানো কি রে, ইচ্ছা কইল ভিগরাম বিবাহ করিবারে। জনক গৃহীতে তবে আমালয়ে এলো, নিজ প্রয়োজন ভিগু জনকে কহিল। জানো কি তোমার কন্যা শুনহ রাজন, এই কন্যা দেহ মোরে করিয়া অর্পণ। শুনিয়া জনক রাজা সার্থক মানিল, কন্যাদান দিব বলি স্বীকার করিল। জনক বলিলা তবে শুনো মতিমান, মোর কন্যা ভাগ্যবতী আমি ভাগ্যবান। কুলে শিলে তেজে বিশ্বে অতুল যোগ্যতা, তুমি যদি হবে দেব আমার জামাতা। কন্যার কপালে যদি থাকে সুখ ভোগ, মোর পুণ্য ফল যদি হইবে সংযোগ। তবে তো পাইবে তোমা হেন যে পুরুষে, ইহার অধিকার ভাগ্য গণি কিসে। নিশ্চয় তোমারে আমি কন্যা দিব দান, কিন্তু এক নিবেদন করি মতিমান। মোর কন্যা বালাউতি প্রগণ্ড না হয়, কন্যাকাল না হইলে বিবাহযুক্ত নয়। অতএব কিছুদিন কর সম্বরণ, কালো প্রাপ্তে কন্যা তোমা করিব বরণ। ভালো ভালো বলি ভিগু দিল অনুমতি, জনকে চাহিয়া তবে কহেন ভারতী। তপস্যায় যাব আমি মহেন্দ্র পর্বতে, ফিরে আসি তব কন্যা বরিব তরিতে। তপস্যা করিতে যদি বয়ে যায় কাল,
তাহার উপায় এই শুনো মহিপাল। পরমা সুন্দর এই তোমার নন্দিনী, বিবাহ তো আসিবে বহু নিপমণি। থাকুক অন্যের কাজ বাঞ্ছে দেবগণ, ইন্দ্র আদি ছদ্মবেশে করিবে গমন। দেবতার মায়া তুমি বুঝিতে নারিবে, ভ্রান্ত হয়ে এই কন্যা অর্পণ করিবে। সেই কারণে যুক্তি বলি শুনহ রাজন, কন্যা বিবাহ হেতু হইল ধনুর ভঙ্গপণ। এই মৌ দিব্য ধনু রাখিন এইখানে, এই ধনু ভাঙ্গিবারে পারিবে যে জনে। 7 পর্ব ধনু যে করিবে 2 খান, অচিরাতে তারে তুমি দিবে কন্যাদান। ইতর মনুষ্য সাধ্যে না নড়ে ধনুক, যে জন ভাঙিবে সেই আমার অধিক। তাহারে যে সম্পদান করে দিবে সীতা, তাহাতে নইবে কিছু মম মনে ব্যথা। যদপি এ ধনু কেহ ভাঙ্গিতে না পারে, করিব বিবাহ কন্যা আসি আমি ফিরে। ভিগুরাম কইল এই ধনুর্ভঙ্গপণ, হেতা মোরে রাখি গেলা রেণুকানন্দন। সে অবধি রক্ষা আমি করি জানো কি রে, বিবাহার্থ এলো লক্ষ লক্ষ নরবরে। মহাশক্তি করে কেহ চাগাতে নারিল, অপ্রস্তুত হয়ে সবে ফিরিয়া তো গেল। সাক্ষাতে এবারে রাম আসিলে যে তুমি, তোমার হস্তেতে এই উঠিলাম আমি। আমারে ভাঙ্গিয়া এবে দেব রঘুমণি, বিবাহ কর দেব জনক নন্দিনী। তবে হস্তে আমি দেব হইব ভঞ্জন, বাঞ্ছাপূর্ণ কর দেব কমল লোচন। রাম বলে তব বাক্যে চূড়াল অন্তর, মনোনীত মোর স্থানে মাগিল হবর। ধনুক বলেন বর দিবে যদি তুমি, জন্ম তব হস্তে থাকি যেন আমি। এই মোর কামনা শুনো ভগবান, তব মুখামৃত্যু যেন সদা করি পান। ধনুক বচন শুনি দেব রঘুবর, বর দিলে তাহার যে হরিশ অন্তর। রাম বলে শুনো ধনু আমার বচন, এ জন্মতে তোমা আমি করিব ধারণ। তোমারে ধনু করি ওরি বিনাশিব, পরজন্মে তোমারে যে সংগতি করিব। বেনু করি তোমারে যে করিব নিশান, তাহাতে করিবে তুমি মুখামৃত পান। সুরাসুর মুগ্ধ হবে তোমার নিশানে, অপকটি লীলা যে করিব বৃন্দাবনে। তদন্তে যবে আমি প্রেম ভক্তি লইব, তাহাতে তোমারে আমি দণ্ড যে করিব। জন্ম জন্ম এই মতে লইব তোমারে, সতত রাখিব তোমা আপনার করে। এই মতো বর দিলা রঘুর নন্দন, এই কহিলাম বেনুর পূর্ব বিবরণ। রাম অবতারে বেনু ধনু কাছিল, কৃষ্ণ অবতারে সেই বেনু যে হইল। এত শুনি পরীক্ষিত করি জোর কর, জিজ্ঞাসা করিলে তবে মুনি বরাবর। শুনও মুনিবর, ইহা অদ্ভুত হইল, জাতিতে সেই স্বরধনু বাক্য যে কহিল। সহজে স্থাবর সেই হয় বাক্যহীন, পূর্ব কথা সরি সেই কহিল সেই দিন। কেমনে হইল সেই ধনু কলেবর, স্বর জাতি হইল কেন কহ অবান্তর। সুখদেব বলে ধনু কহিল সবচন, রাম জানে সে বাণী না জানে অন্যজন। ব্রহ্মা যজ্ঞে উৎপত্তি হইল ধনুবর, এই হেতু জাতিসময় জীবিত অন্তর। পূর্বে দেব লয়ে ব্রহ্মা যজ্ঞ আরম্ভিল, বেণুবৃক্ষ পর্ব সাধ্য 24 হইল। সেই বেণুবৃক্ষ ব্রহ্মা লইয়া তরিতে, রচিলে সারঙ্গ ধনু 9টি পর্বেতে। বিষ্ণুর যে হস্তে সেই ধনু বলবান, সপ্তবর্ষে জয়ন্তক ধনুক নির্মাণ। পঞ্চপর্বে কোদণ্ড যে দেবরাজ ধরে, 3 পর্বে গান্ডীব রচিল হংসবরে। অবশেষে বেণুবৃক্ষ অর্ধপর্ব ছিল, মোহন মুরলী ব্রহ্মা তাহাতে ঘটিল। ব্রহ্মা মোহনের কালে মুরলী লইয়া, গোবিন্দের দিলে ব্রহ্মা বৃন্দাবনে গিয়া। চিরদিন নিজ কাছে রাখি সৃষ্টিকারী, ভ্রমঘুচি মুরলীতে পূজেলা শ্রীহরি। বেণু মুরলীর কথা শুনিলে রাজন, এবে শোনো ধনুযথা করিল স্থাপন। রাধে রাধে।